হ্যালো বন্ধুগণ, ২ শালিক আজকের পর্বে দেখতে পারবেন গৌরবের কাছে ফোন করে আশ্রম থেকে। গৌরবকে জিজ্ঞেস করে মহিলার সাথে যে দাঁড়িয়ে আছে উনি আপনার কি হয়। গৌরব বলে উনি আমার স্ত্রী হয়। পণ্ডিত গৌরবকে বলে আপনার ভাগ্য খুবই ভালো, এই মেয়েটা প্রত্যেক বছর আমাদের আশ্রমে এসে আমাদেরকে টাকা দিয়ে সাহায্য করে, গতকালকেও এসে টাকা দিয়ে সাহায্য করে গেছে। গৌরব পণ্ডিতের কথা শুনে অবাক। আখি তো সারাদিন আমার সাথে গতকাল ছিল, তাহলে কখন আশ্রমে গিয়ে টাকা দিয়ে আসলো? অবশ্যই এখানে কোনো ঝামেলা আছে। আমাকে আখিকে গিয়ে জিজ্ঞেস করতে হবে সে কখন আশ্রমে গেল। এইদিকে ঝিলিককে বরপক্ষ দেখতে আসলো। ঝিলিককে এক নজর দেখে ছেলের মন ভরে গেল। ঝিলিকের বাবা ছেলেকে জিজ্ঞেস করে, তোমার যদি ঝিলিক মাকে কিছু জিজ্ঞেস করার থাকে তাহলে জিজ্ঞেস করতে পারো। ছেলে বলে, আমি কি জিজ্ঞেস করব? ঝিলিকের বাবা বলে, দেখো আমরা এখানে দাঁড়িয়ে আছি তোমাদেরকে আশীর্বাদ করার জন্য। তখন ছেলে বলল, আমাকে একটা গান শোনাতে বলেন। ঝিলিক যখন গান গাইতে লাগলো তখন দেবার রাগ উঠে গেল। দেবা রেগে নিজের হাত কেটে ফেললো। তখন সমতা এসে দেবাকে খাইয়ে দিতে চাইল, কিন্তু দেবা কিছুতেই রাজি হচ্ছে না। এইদিকে চারানা গিয়ে ঝিলিককে দেখতে আসা বরের পায়ের জোতার ফিতা খুলে চকির সাথে বেঁধে দিল। ঝিলিক দেখে চারানাকে ধমক দিয়ে পাঠিয়ে দিল। ঝিলিক দেবাকে এসে, তুমি কেন চারানাকে পাঠিয়েছ আমার বিয়ে ভাঙার জন্য? তোমার না বিয়ে ঠিক হয়েছে সমতার সঙ্গে? সমতাকে নিয়ে থাকো, আমার বিয়ে ভাঙার জন্য চারানাকে কেন পাঠিয়েছ? দেবা বলে, আমি চারানাকে পাঠাইনি। দেবা চারানাকে ধমকাতে লাগলো। তখন দেবা বলে, যার কাছে ভালোবাসা নেই তার কাছে কোনো কিছুর মূল্য নেই। দেবা সমতাকে বলে, তুমি দাঁড়িয়ে আছো কেন, আমাকে রুটি খাওয়াইয়ে দাও। তখন সমতা গিয়ে দেবাকে রুটি খাওয়াচ্ছিল, আর এই দেখে ঝিলিকের মন ভীষণ খারাপ হয়ে যাচ্ছিল। ঝিলিক যখন চলে যাচ্ছিল দেবা তখন সমতাকে বলে, এখান থেকে চলে যাও, আমি আর খাবো না। তখন ঝিলিক ঘরে গিয়ে আখিকে ফোন করে। আখি ঝিলিককে বলে, বাবা মা আমার বিয়ে ঠিক করেছে। ঝিলিকে কথা শুনে, তুই কেন এই বিয়েতে রাজি হলি? আখি বলে, মা আমাকে মাতার কসম দিয়েছে, তাই আমি কসম ভাঙতে পারিনি। তখন ঝিলিক বলে, আমি সব ঠিক করে দেব, তুই চিন্তা করিস না। এইদিকে অনি মিশ্র রায় তার স্ত্রীর কথা ভেবে মন ভীষণ খারাপ। সে একটা ছবি দেখে বলে, তোমার 2 মেয়ে তোমার মতোই গুণবতী হবে। দোয়া করি তোমরা যেখানে থাকো অনেক ভালো থেকো।